মনোরা ক্লার্ক মৌ একাত্তরের যুদ্ধ শিশু, বাহাত্তরের দত্তক শিশু হয়ে চলে যান কানাডা। স্বাধীনতা 43 বছর পর জন্মভূমির টানে এসেছেন বাংলাদেশ ঘুরতে। মুক্তিযুদ্ধ আর বাংলাদেশ নিয়ে রয়েছে তার আলাদা আবেগ। তার যুদ্ধ শিশু পরিচয়ের জন্য যারা দায়ী তাদের শাস্তি চান মৌ। চান জন্মভূমি বাংলাদেশের নাগরিক পরিচয় বহন করতে। এই যুদ্ধ শিশুর কথা জানাচ্ছেন রীতা নাহার। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী আর দোসর রাজাকারদের নির্মম বর্বরতা শিকার হন 2 লাখেরও বেশি নারী। পরবর্তীতে সেই সব বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার গল্পে জন্ম নেওয়া শিশুরাই পরিচিতি পায় যুদ্ধ শিশু নামে। এদের সঠিক কোনো পরিসংখ্যান নেই। স্বাধীনতার পরপরই 1972 সালে আন্তর্জাতিক সহায়তায় এদের অনেকেই দত্তক শিশু হয়ে পাড়ি জমান ভিন দেশে। তাদেরই একজন মনোয়ারা বেগম মৌ। ডাক্তার ফেরি ও হালকা ফেরি দম্পতির মাধ্যমে কানাডার ক্লার্ক দম্পতির ঘরে গিয়ে হয়ে ওঠেন মনোয়ারা ক্লার্ক। বুঝতে শেখার পর থেকেই জন্মভূমি বাংলাদেশ সম্পর্কে তৈরি হয় তার আগ্রহ। সেই আগ্রহ থেকেই বিজয়ের মাসে ছুটে আসা। ঘুরেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঢাকার বিভিন্ন স্থানে। Feel loved and love, and that's what I want to take back to Canada with me. That's exactly what I want. I came here for that. ক্লার্ক দম্পতি ছাড়াও বড় হয়ে বই পড়ে জেনেছেন মুক্তিকামী বাঙালির ওপর হানাদার পাকিস্তানি বাহিনী ও রাজাকারদের বর্বরতার ইতিহাস। চোখে না দেখেও অনুভব করেন অজ্ঞাত মায়ের নির্যাতিত হওয়ার ছবি, বেয়োনেটের ক্ষত চিহ্ন। মায়ের কষ্টের কথাই যেন ঝরে পড়ল মৌয়ের কণ্ঠে। Almost hit my heart, and it's here, here, and here, because I was in my mother's stomach. So I would love to meet my mother, but I'm thinking that she's not here. When I dream at night, I feel her crying. কেবল 71-এর বর্বরতার দুঃসহ স্মৃতি নয়, বাংলাদেশের নাগরিক পরিচয়কে সুখ স্মৃতি হিসেবে বহন করতে চান মৌ। বললেন তার 10 বছর বয়সী মেয়ে জুলিয়া কানাডা অপেক্ষা করছে মা ফিরবে তার বাংলাদেশি জন্মসনদ নিয়ে। মৌ আর তার মায়ের মতোই অসংখ্য মানুষের ত্যাগের সাক্ষ্য এই স্মৃতিসৌধ। আর তাই আজ এখানে এসে মৌয়ের একমাত্র চাওয়া 71-এর সেই সব ঘাতক যুদ্ধাপরাধীর সর্বোচ্চ শাস্তি হোক বাংলার মাটিতে, আর তাতে কিছুটা হলেও স্বস্তি মিলবে সেদিনের সেই সব বীরাঙ্গনা মা আর তাদের সন্তানদের। রীতা নাহার, বৈশাখী নিউজ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।